ওয়েলকাম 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 টু খেতে এসো। আজকে খেতে এসোর আয়োজনে আছে ব্রেড দিয়ে বানানো একটা রেসিপি। সেটা হচ্ছে নাস্তার রেসিপি। নাস্তার জন্য লাগছে আমার ডিম। প্রথমে ডিমটা ফেটিয়ে নিচ্ছি, আর ডিমের সাথে যাবে দুটো উপকরণ। সেটা হচ্ছে 1/2 চামচ চিনি, আর যাচ্ছে 1 চিমটি লবণ। এখন এই দুটো উপকরণ ডিমের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার ফেটানো শেষ। এখন ব্রেডগুলো একটু সুন্দর দেখানোর জন্য সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যার যার পছন্দ মতো এটা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো এখানে আমি ত্রিভুজ আকৃতিতে করে নিচ্ছি। এর জন্য আমি একটা ধারালো নাইফ নিয়েছি। নাইফটা দিয়ে আমি ব্রেডগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি ত্রিকোণ আকৃতিতে করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সেটা করে নিতে পারেন, অথবা না করেও বানিয়ে নিতে পারেন। এভাবে করলে জিনিসটা সুন্দর দেখা যায়, আর যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। তো আমি এরকমভাবে সবগুলো ব্রেডকে কেটে নেব। তো চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এটা যে কোনো অয়েলই করা যায়, আমি বাসায় সরিষার তেল ইউজ করি, সেই জন্য আমি সরিষার তেলে সব রান্না করি। তো এখানে ফেটিয়ে রাখা যে ডিমের মিশ্রণটা আছে, এখানে আমি এক এক করে ব্রেডগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ডিমের মধ্যে ভিজিয়ে নেব। খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, তাহলে এটা টেস্টটা খুব ভালো আসবে। এখন এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো ব্রেড এখানে দিয়ে দেব। এই পর্যায়ে আমার ভাজাগুলো শেষ। এখন আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার রেসিপির লুক। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সামনে এগিয়ে যেতে আমাকে উৎসাহিত করবেন। তো আপনারা ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে খুব ধন্যবাদ।